মাম্মামকে খাইয়ে দিই। মাম্মাম আমার কোলে উঠে বসে আছে, কোল থেকে নামবে না, কোলে উঠে চুপটি করে বসে আছে, দুষ্টুমি করছে। মাম্মাম এখানে বসো, এখানে বসো। মাম্মামকে এখানে বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো আমার কোলে উঠে আবার আমার কোলে উঠে আসছে। ও নিচে বসবে না, আমার কোলে বসবে। গরম আছে, ওখানে বসো, ওখানে বসো। খাবারটা গরম ঠান্ডা করে খাইয়ে দিয়ে আবার আপনাদের সামনে দুষ্টু করছে। ও খাবারটা হাত দেবে, মাম্মাম দুষ্টু শুরু করে দিয়েছে। মাম্মাম দুষ্টু শুরু করে দিয়েছে। ও আস্তে আস্তে এখানে যাচ্ছে, এগুলোতে দরকার। মাম্মাম নেয় না, মাম্মামকে একটু বকেছি তাই মাম্মাম কান্না করছে, আমার কাছে উঠে চলে এসছে। ও একটু বসবে না। আমার মাম্মামের হাম খাওয়া হয়ে গেছে, ফোনটা নেবে বলে দুষ্টুমি করছে, ফোনটা নেবে বলে দুষ্টুমি করছে আমার কোলে বসে। মাম্মাম হাম খাওয়া হয়ে গেছে। চলো বাইরের দিকে যাই।